গরু চাপ দিবে অটোমেটিকলি পানি আসবে। যা বলে এই পানির মধ্যে যেহেতু পানি একটা বড় সোর্স মানে রোগের, আমরা চেষ্টা করি এই বিষয়টা। এটা কিন্তু এই জার্মানিরা তৈরি করে দিয়ে গেছে। আমরা যে মডারাইজেশন তৈরি করতেছি এটার মধ্যে কিন্তু আমরা পানি আলাদা রাখবো, কারণ এখন টেকনোলজি বলতেছে পানি আর খাদ্য একসাথে দেওয়া যাবে না। তাহলে গরু কমফোর্ট ফিল করবে, গরু সুস্থ থাকবে, গরু প্রোডাকশন বেশি দিবে। এটা কিন্তু আমাদের এই থিমটা যে ভাই আমাকে বললো যে কী করতে হবে, যে কৃষকের মাধ্যমে সরাই দিতে হবে। এটা মডার্ন একটা ফার্ম এখনও আছে, তারপর আরও মডার্ন করার জন্য এই টেকনোলজিগুলো কৃষক এখান থেকে দেখেই কৃষক উপকৃত হবে। এটা আমাদের ছিল, আমার টার্গেট আছে। দেখেন কি সুন্দর পানি আসতেছে, ওই পানি চাপ দিব ভরে যাবে। এটা ঘাস দিয়েছিল এটার মধ্যে আগে, আবার দিতেছ? গরু ঘাস খেলে গাছ বাড়ে, উৎপাদন বাড়ে। হ্যাঁ সেটা বললো, এমনি বাড়ে, প্রোটিন বেশি তো 20%। ওই যে একটু দেখা যায় গে বাছুরের সেটটা একটু দেখাই। হ্যাঁ বাছুরের বডি ওয়েট 10% না? মিল্ক 10%। কতদিন বলতো? 4 বস্তা নিয়ে গেছে, 4 বস্তা বড় রাখতে বলতে। হ্যাঁ বড় 96 বস্তা আছে। এলে বক না না এটা সব দুধের গরু। এটা দুধের গরু। এখানে মানে লোকাল আছে, লোকাল গরু আলাদা। এদিকে আসেন। বাছুরের বয়স অনুসারে আমাদের সেট আলাদা আলাদা। এই বাছুরগুলোর বয়স আমার কত, 1 মাস না? 1 মাসের বেশি এইভাবে, তারপর 1 মাসের পরে 2 মাস 3 মাস আছে, এইভাবে আমরা করি। এখানে কিন্তু আমরা বাছুর কিন্তু জন্মের পর থেকে কিন্তু আমরা দুধ কিন্তু টেনে খাই না, দুধ খায় সে আলাদাভাবে, বডি ওয়েটে 10%, একদম জন্মের পরের দিন থেকে। এটা বলা আছে 120 দিন থেকে 160 দিন আমরা ওইভাবে স্বাস্থ্য অনুসারে খাওয়াই। তবে আরেকটা জিনিস সাথে একটু কনসেন্ট্রেট দিই, যে তার রুমেন্টালি তাড়াতাড়ি ডেভেলপ করে। রুমেন ডেভেলপ করলে সে আস্তে আস্তে ঘাসে চলে যাবে, তাহলে আরও স্বাস্থ্য সুন্দর হবে, সহজে বড় হবে, প্লাস পিবার্টি অর্থাৎ তার যৌবনকাল বা গরম যেটা বলি সেটা তাড়াতাড়ি আসবে। এটা ওটা ও এটা এটাতে হচ্ছে 82টা ভিটামিনের একটা কম্বিনেশন, রক সল্ট। কথা বুঝছেন? এটা দিচ্ছে তার যদি কোনো মিনারেল ডিফিসিয়েন্সি থাকে সেটা এটার থেকে পাইতেছে, সেটা অটোমেটিক এমনি চাইতে খাবে। একটা দেখাই, যে দেখবেন যে এটা সে চাই এত মজা করে খাবে, যা বলে আমরা এমনি ভিটামিন দিয়ে কিন্তু মিনারেলটা ফিল আপ করতেছি এটা দিয়ে। এটা একটা বড় খুব সুন্দর সোর্স মিনারেলের রক সল্ট। না, রোগ প্রতিরোধ ক্ষমতা তার মিনারেল ঘাটতিটা পড় হবে, যেটা মিনারেল যেটা খুব কম লাগে, এত কম লাগে যে কিন্তু এটা এই 82টা মিনারেল এই রক সল্টের মধ্যে আছে। আর এই যে এখানে খেয়াল করছেন যে খাবার যে আমরা পরে নতুন করে সেটটা করছি, এখানে পানি কিন্তু আলাদা করে দিচ্ছি। আবার এই যে এদিকে একটু তাকায় দেখেন, যেহেতু শীত আমাদের তো পুরানা শেড, এর জন্য কিন্তু ওই যে পর্দা দিয়ে দেবো প্রচণ্ড শীত থাকলে। কিন্তু আরেকটা জিনিস আপনাকে বলি, আমরা কিন্তু জানি যে প্রচণ্ড শীতে গরু কষ্ট পাইতেছে, দিতেছি চট দিতেছি, কিন্তু ওখানে একটা আছে, আমাদের একটা চার্ট আছে, চার্ট দেখলে বলবো যে এই বাংলাদেশ এখন যে টেম্পারেচারটা সবচেয়ে সুইটেবল ফর মিল্কিং কাউ অ্যান্ড ক্রস বিট। কিন্তু আমাদের সে ধারণা নেই, আমরা মনে করি গরু ঠান্ডার ছুটে মরে যাচ্ছে গা। এটা সবচেয়ে সে বেশি থাকে, দুধ উৎপাদন বেশি দেয়, স্বাস্থ্য ভালো হয়, খাদ্য বেশি খায়। এটা আমাদের একটা বড় যে আমরা মানে ধারণাটা পাল্টাবার জন্য আমরা একটা চার্ট রাখছি এখানে, যে চার্টটা দেখলে বুঝবে। আর গরমকালে আমাদের কত ডেঞ্জারাসে থাকে। সিন্ধুক লবণ নাম শুনছে? সিন্ধুক ওই যে ইয়েতে কয় না আমরা এদেশে বিট লবণ, বাদামের সাথেও আমরা খাই। জি জি, মানে এটা এত কম আমরা ধরেন এটাকে খাদ্য বা দুধ বডি ওয়েটের হিসাব করে খাওয়াতে পারি, কিন্তু মিনারেলের ঘাটতি দিলাম সে খেয়ে ফেললো সেরকম না।
সেজন্য ওই সেজন্য আমরা এটা লোকাল একটা স্টক রাখি, এগুলো লোকাল অ্যানিমেল, তার সাথে আমরা 100% ফ্রিজেনে ক্রস করে 50% ব্লাড দিই এগুলো রাখি। ঠিক আছে, হইতেছে আমার লোকাল যান প্রাথম ঠিক রাখা প্লাস লোকাল থেকে বিদেশ 50% নেওয়া, ক্রস নেওয়া, এই জন্য আমরা এই শেডগুলো রাখছি। এইভাবে শেড সব ভাগ করা আছে, ফ্রিজিয়ান, শাহিওয়াল, এটা দেশি, এভাবে ভাগ করা আছে। আমাদের শীতকালে ঘাসের অভাব থাকে তো, আপনি তুলছেন কি? হ্যাঁ হ্যাঁ। আমাদের এখন যে টেম্পারেচার আছে সেটা এই স্টেজে আছে 72 থেকে 78, অর্থাৎ বাংলাদেশে বর্তমান আজকের যে টেম্পারেচার সেটাও পুরো অনেক মানে কমফোর্টেবল আছে। আর এইটা টোটালি হইতেছে আমার 100% ফ্রিজিয়ান শেড। একটা খেয়াল করেন, এখানে কিন্তু আমরা অটো শাওয়ারিং না হলে আমরা ম্যানুয়াল শাওয়ারিং ব্যবস্থা করছি। যখন গরম থাকবে দিব অটোমেটিকলি পানি পড়বে, ফ্যান আছে, নিচে প্যাড আছে, তাকে যত কমফোর্টেবল দেওয়া যায় তত গরু সুস্থ থাকবে, আমাকে রিটার্নও বেশি দিবে। অর্থাৎ গরুর শেড এটা একটা মডার্ন, আমরা মডিফাইড করছি, এটা একটা কিছুটা হলো আধুনিক শেড, পানি পড়তেছে, কিন্তু এখন সে আসবে না, যেহেতু এখন তার গরম ফিল করতেছে না। অকশন মানেই বাতিল। তারা মনে হয় এই দানাতে খাবার দেওয়ার সময় এটা এখানে থাকতে থাকতে তারা বুঝছে যে কোন সময় কোন খাবার দেয়। এরপরে তো আমরা খের এখন দানাদার খাবার দিতেছি, দানাদার খাবার খাবে। সবাই বুঝতেছে তার খাবার দেওয়া হইতেছে। দেখেন কি সুন্দর দরবার আসতেছে। হ্যাঁ, নিটটা যে কি জিনিস প্রয়োজন, তার শরীরের প্রয়োজনে তারা এখানে আসতেছে না। এটা আমরা রিপেয়ার করছি কত বছর, 60 বহুত আগে, ওই তো মনে করো 66 এর পরেই। কিন্তু আমরা এগুলো সব নষ্ট হয়ে গেছিলো, দেখানো যে উপরে অ্যাসবেস্টস সিমেন্ট দিছি কমফোর্টেবলের জন্য, এটা পরে আমরা রিপেয়ার করছি। বুঝলে এখানে ভুসি, ভুট্টা, সয়াবিন, মানে 50 ভাগই ভুসি, 20% ভুট্টা, 20% সয়াবিন, বাকিগুলো হইতেছে যে ডিসিপি